আসসালামু আলাইকুম। এফএল কোর্স বাংলার পক্ষ থেকে আমি ইমরান হোসাইন, আপনার মিউজিক ইনস্ট্রাক্টর আছি আপনার সঙ্গে। আজকে আমরা দেখব একটা ম্যাজিক, সেটা হচ্ছে এই যে প্লাগিংসটা ওয়েবসের ভোকাল ক্ল্যারিটি ভিএক্স। তো এটার আর একটা প্লাগিং আছে, সেটা হচ্ছে ভোকাল ক্ল্যারিটি ভিএক্স প্রো। এটা ভিএক্স, আমরা প্রোটা এর পরে দেখব। এইটা যে কি অসাধারণ একটা প্লাগিং, আপনি আসলে নিজে ব্যবহার না করলে কল্পনাও করতে পারবেন না, ভাবতে পারবেন না যে এটা কি একটা প্লাগিং। তো সর্বপ্রথমে হচ্ছে আমরা এটাকে ছোট্ট করে একটু চিনে নেব, তারপর আমাদের মেন কাজটা দেখব। তো এই যে এই জায়গাটাতে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদেরকে অনেক প্রিসেট দেওয়া আছে, সেটিংস করা আছে। আমরা সেই সেটিংসে যাচ্ছি না। এইখানে আছে ব্রড ওয়ান। এই ব্রড ওয়ানটা কি জিনিস? আবার যদি এখানে ক্লিক করি ব্রড টু, এই বট ওয়ান আর বট টুটা কি জিনিস সেটাকে আমরা ছোট্ট করে বুঝবো। যে বিষয়টা হচ্ছে আমাদেরকে বোঝা দরকার সেটা আমি বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে ব্রড ওয়ানে যদি থাকে, তাহলে হচ্ছে আপনার মাইক্রোফোন থেকে, যখন মাইক্রোফোনের খুব কাছের থেকে যখন আপনি ভয়েসটা রেকর্ড করবেন, তখন হচ্ছে ব্রড ওয়ানটা আপনাকে বেটার একটা রেজাল্ট দেবে। আর যখন মাইক্রোফোন থেকে অনেক দূরের থেকে রেকর্ডটা নেবেন, তখন হচ্ছে ব্রড টুতে আপনার রেজাল্টটা বেটার দিবে। তারপরেও আপনার সাউন্ড স্যাম্পলের উপরে ব্রড ওয়ান ব্রড টু করে আপনি দেখবেন যে কোনটা আপনার রেজাল্টটা ভালো আসতেছে। আচ্ছা, নিচে আছে হচ্ছে সিঙ্গেল আর ডুয়েল। এই সিঙ্গেল আর ডুয়েলটা কি জিনিস? সিঙ্গেলটা হচ্ছে একটা চ্যানেলের মধ্যে থেকে আপনার টোটালি নয়েজটাও সেপারেশন করে আলাদা করে আপনাকে ধইরা দিবে। আর যদি ডুয়েল করি, তাহলে হচ্ছে আমার দুইটা চ্যানেল থেকে, মানে লেফট রাইট দুই পাশ থেকেই সে আমার নয়েজটাকে ক্যান্সেল করবে। তো এই ক্ষেত্রে আমরা সিঙ্গেল আর ডুয়েট দুইটাই করে দেখব যে আমাদের বেটার রেজাল্ট কোনটাতে আসে। আর এর পাশে যে ছোট্ট একটা বাটন আছে, এই বাটনটা আসলে কি কাজের? এই বাটনটা হচ্ছে আপনার মোনোর জন্য। আমি যদি এটাকে এইরকম করে দেই, তাহলে হচ্ছে আমার সাউন্ডটা হচ্ছে মোনোপোডে পাবো। আমি এই সাউন্ডটাকে যদি আমরা ফুল করে দিই, যেভাবে আছে সেভাবে করে দিলে, তাহলে পাবো হচ্ছে স্টোরিও মোডে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভোকাল ক্ল্যারিটি। তো এখন টোটালি অফ আছে, যেভাবে আছে সেইভাবে আমরা একটু শুনবো। আমার এখানে একটু নয়েজ ক্যাপচার করা আছে, আমরা এই নয়েজটাকে সর্বপ্রথমে একটু শুনবো, তারপর আমরা ক্যান্সেলেশনে যাব, রেজাল্টটা দেখব। হ্যালো চেক, হ্যালো হ্যালো হ্যালো, 1 2 3 4, হ্যালো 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 চেক, হ্যালো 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 চেক। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট অবস্থায়। এখন হচ্ছে আমরা এটাকে শুনতে শুনতে জাস্ট এটাকে একটু বাড়াবো। আর মেইন নবটা কিন্তু আমাদের এইটা, হ্যাঁ, এটা মাথায় রাখেন। তখন বলতে ভুলে গেছিলাম, এটাই হচ্ছে আমাদের মেইন নব। এটাকে যখন আমরা ঘোরাবো, যত বেশি ঘোরাবো তত বেশি নয়েজটা ক্যান্সেল করবে। আর এটার পাশে যে ছোট্ট একটা মনিটর দেখতেছেন, এটা হচ্ছে মূলত মনিটর। এটা আপনাকে দেখাবে যে সে কি পরিমাণ নয়েজ আপনাকে ক্যান্সেল করছে। তো আমরা এটা ঘুরাইতে ঘুরাইতে আমরা নয়েজটাকে ক্যান্সেল করব। একটু মনোযোগ সহকারে শুনবেন। হ্যালো চেক, হ্যালো হ্যালো হ্যালো, 1 2 3 4, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার প্রোডাকশনকে কীরকমভাবে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে শুধুমাত্র এই একটা ভিএসটি। আচ্ছা, এখন আমরা ব্রড টুতে যাব। ব্রড টু আমাদের কি রেজাল্ট দিচ্ছে সেটা শুনবো। হ্যালো চেক, হ্যালো হ্যালো হ্যালো, 1 2 3 4, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো। চিন্তা করেন, যখন ব্রড ওয়ানে ছিলাম তখন কিন্তু হালকা পাতলা নয়েজটা পাওয়া গেছে, এখন কিন্তু সেইটুকু পান নাই। একটু ব্যাক করে শুনে নেবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব ডুয়েল চ্যানেল। ডুয়েল চ্যানেলে আমাদের কি আউটপুট দিচ্ছে। এখানে ব্রড টুতে আমাকে বেস্ট আউটপুট দিয়েছে, আমি ব্রড টুটাই সিলেক্ট রাখলাম। হ্যালো চেক, হ্যালো হ্যালো হ্যালো, 1 2 3 4, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো। তো দেখা হবে নেক্সটে এটার আরেকটু প্রো লেভেলের প্লাগিংটা নিয়ে।
ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাইন আউট। আল্লাহ হাফেজ।